হ্যালো ফ্রেন্ডস, নীলাঞ্জনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম এই প্রচণ্ড গরমে ঠান্ডা একটা রেসিপি। এত গরমে যদি ঠান্ডা এক গ্লাস পুদিনার শরবত খাওয়া যায় তাহলে কত টেস্টি লাগে এবং মনটা যেন শীতল হয়ে যায়। চলুন দেখাচ্ছি কত সহজে তৈরি করলাম পুদিনা পাতার শরবত। আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পুদিনা পাতা। এই পাতাটা একদম ফ্রেশ পাতা, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা ধনেপাতা। আপনারা যে কোনো ধরনের ধনেপাতা ইউজ করতে পারেন, আমার কাছে যেহেতু এটা ছিল তাই আমি এই ধনেপাতাটাই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ আর 1 চামচ লেবুর রস। শরবতটা যেহেতু টক ঝাল মিষ্টি তাই লেবুর রসটা ব্যবহার করতেই হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরে গুঁড়া। এই জিরেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আমি এই শরবতে একটু মিষ্টি কম খেতে পছন্দ করি তাই কম দিলাম। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফ্রিজের ঠান্ডা জল। আপনারা জলটা কম দিয়ে ব্লেন্ড করবেন, যদি পরে প্রয়োজন হয় তাহলে দিয়ে দেবেন। এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিচ্ছি। 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করলে এই শরবতটা একদম তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি পছন্দ মতো দুটো গ্লাসে সার্ভ করে নেব। গ্লাসে কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি। আর এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। শরবতটা ব্লেন্ড করে আমি ছেঁকে নিয়েছিলাম, এখন গ্লাসে ঢেলে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। অসাধারণ একটা ঠান্ডা রেসিপি। আমি আশা করছি এই তীব্র গরমে যদি 1 গ্লাস পুদিনা পাতার শরবত তৈরি করে খান তাহলে আপনাদের মনটাও ঠান্ডা হয়ে যাবে এই শরবতের মতো। আর সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা লেবু। বাসায় বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে অনেক বেশি উৎসাহিত করে।